আসসালামু আলাইকুম, RAC ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের একটা VRF এয়ার কন্ডিশন ড্রয়িং এবং কি সাথে ডাক্টেড টাইপ FC দিয়ে কীভাবে ডিজাইন করতে হয় সেটা দেখাবো। অলরেডি আমি এটা করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা আউটডোর, এই আউটডোরটা আসলে 30 টনের হবে। 30 টনের যদি একটা আউটডোর দিয়ে না হয় তাহলে আমরা কী করবো, 17 টনের দুইটা আউটডোর দিয়ে করবো। তো ওটা থাক। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা পাইপ লাইন, এই পাইপটা হচ্ছে কপার পাইপ। এই যে এখানে দেখতে রেফনেট, এখানে সিঙ্গেল একটা পাইপে দেখানো হয়েছে, কিন্তু আসলে এখানে লিকুইড এবং গ্যাস লাইন দুইটাই হবে। তো ধরেন যে এই যে এখানে দেখেন এই পাইপটা এইদিকে চলে গেছে, আমরা এই জায়গাটা নিয়ে আলোচনা করব। এটা একটা 2 টনের FC। এই রুমটা হচ্ছে একটা লম্বা কনফারেন্স রুমের মতো। দেখা যাচ্ছে যে অনেকগুলো চেয়ার দেখতে পাচ্ছেন, এখানে একটা বড় লম্বা টেবিল। তো এখানে হবে কি একটা সুন্দর একটা ডিজাইন হবে, লম্বা করে চিকন একটা গ্রিল হবে। এই গ্রিলটাকে বলে আমরা লিনিয়ার স্লোট ডিফিউজার। তো স্লোট ডিফিউজার আমি নেক্সট টাইমে আপনাদের দেখাবো। এই ডিফিউজারের যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাপ্লাই ডিফিউজার, এখানে একটা সাপ্লাই ডিফিউজার, এখানে একটা সাপ্লাই ডিফিউজার, এখানে একটা সাপ্লাই ডিফিউজার। আর এই মাঝখানে যে ফাঁকা জায়গা এটা অটোমেটিক ওপেন থাকবে, এখান থেকে রিটার্ন হবে। তো রিটার্নটা হয়ে মেশিনের সাথে অলরেডি এই দিকে সার্কুলেশন হবে। এই ডাক্টের সাইজ এখানে হচ্ছে 700 mm বাই 200 mm, এখানে 550 mm বাই 200 mm। আর এই জায়গায় থেকে এতটুকু কানেক্টটা করবে আমরা আসলে ফ্লেক্সিবল ডাক্ট দিয়ে। ফ্লেক্সিবল ডাক্ট আমি আপনাদের দেখাবো। তো এইভাবে এই মেশিনটা কানেক্ট করা হয়েছে। এই পরবর্তীতে এই জায়গাটাও ঠিক এইভাবেই কানেক্ট করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা একটা 1 টনের একটা মেশিন। এই মেশিনটাতে সরাসরি এখানে করবো কি এই সাইড থেকে এই দিক থ্রো করা হবে এবং এই দিক দিয়ে রিটার্ন টানা হবে। তার মানে এটাকে আমরা অনেক সময় বলি সাইড থ্রো। এই দিক দিয়ে সিলিং হবে, এই জায়গাটা ফাঁকা থাকবে। তো এরকমভাবে দেখতে পাচ্ছেন এই জায়গার যত মেশিনগুলো আছে সবগুলো মেশিন আসলে সাইড থ্রো হবে, এই মেশিনগুলো আমাদের গ্রাউন্ড থ্রো হবে। তো এই জায়গাটা পুরাটা আমাদের সাইড থ্রো হবে। এই সাইড থ্রো হবে, এই দিক দিয়ে কোনো ডাক্টিং হবে না। এই একটা মেশিনে শুধু এই দিক দিয়ে, কারণ এখানে অনেকগুলো টেবিল আছে, এই জন্য এখানে এই ডাক্টিং করে এখান থেকে নিয়ে আসা হবে। আর বাকিগুলো সবগুলো মেশিনে এই দিক থেকে সাইড থ্রো করা হবে, আর এই দিক দিয়েও সাইড থ্রো করা হবে। ম্যাক্সিমাম জায়গাটাই আসলে সাইড থ্রো করা হবে, কারণ এই দুই সাইডটাতে সিলিং থাকবে, এই মাঝখানের জায়গাটাতে ফাঁকা থাকবে। এই যেটা আমাদের দেখতে পাচ্ছেন ফ্রেশ এয়ার FC। ফ্রেশ এয়ারের ডাক্টিংটা আসলে সাইজ দেখানো হচ্ছে, কিন্তু ডাবল লাইনে দেখানো হয়নি। তো এই পেস্ট কালার যেটাকে আমরা বলি, এই কালার অনুযায়ী যেগুলো আছে এগুলোতে আসলে ফ্রেশ এয়ার সাপ্লাই করা হবে। তো আশা করি মোটামুটি আপনারা একটা ধারণা পেয়েছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।